নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আমরা দেখাতে চলেছি যে একটা ল্যাপটপকে আপনারা কিভাবে আপগ্রেড করবেন এবং আপনার কম্পিউটার প্রচণ্ড স্লো হয়ে গেছে, উইন্ডোজ 10 কাজ করছে না, প্রচণ্ড স্লো, সেটাকে কিভাবে আপনি সুপার ফাস্ট কম্পিউটারে পরিণত করবেন। তো চলুন ফার্স্টে আপনাদের দেখিয়ে দিই যে এই যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটা ল্যাপটপটা হচ্ছে ইন্সপিরিয়নের 3000 সিরিজের, খুব ভালো ল্যাপটপ, কিন্তু এত পরিমাণে স্লো হয়ে গেছে যে এটাতে কিন্তু কাজ করা যাচ্ছে না। তো আপনাদেরকে এক্সাম্পল দিয়ে আমরা দেখাচ্ছি, লাইভ করে দেখাচ্ছি। তো এটা আমরা স্টার্ট করে দিলাম। তো আপনারা নিজেরাই দেখতে পাবেন যে বুটিংয়ে কতটা টাইম নিচ্ছে এবং আফটার বুটিং উইন্ডোজ 10 ওপেন হওয়ার পরে কিন্তু কাজ করা যাচ্ছে না। তো একটু ভালোভাবে দেখবেন বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছু শিখতে পারবেন না। তো ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে আপনারাও আপনাদের ঘরে বসেই আপনাদের ল্যাপটপ কম্পিউটার কিন্তু খুব সহজেই আপনারা আপগ্রেড করে সুপার ফাস্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মোটামুটি অনেকক্ষণই হয়ে গেল, কিন্তু এখনও বুটিংয়ের কোনো স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুরা এই ভিডিওটা একটু লম্বা হবে, একটু লেন্দি হবে, কারণ হচ্ছে যে আপনাদের যদি প্রবলেমটা আমরা না দেখাতে পারি তাহলে তার সলিউশনটা কি করে আপনাদের দেখাবো। প্রবলেমটা আপনারা দেখে নিন, তারপরে আপনাদেরকে সলিউশনটাও দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আপগ্রেড করবেন এবং কি কি জিনিস আপগ্রেড করবেন, সেই আপগ্রেডের মাধ্যমে আপনার কম্পিউটার সুপার ফাস্ট হয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন যে কার্সার চলে এসেছে, কিন্তু আমাদের কোনো ডেস্কটপ স্ক্রিন কিন্তু এখনও আসেনি। দেখতে পাচ্ছেন যে এখানে সাইন ইন হচ্ছে। তো বন্ধুরা অলমোস্ট 2 মিনিট হয়ে গেছে, তবুও কিন্তু আমাদের এটা বুটিং হয়ে এখনও উইন্ডোজ ওপেন হয়নি। তো এরকম ধরনের প্রবলেম যারা ফেস করছেন তাদের জন্য এই ভিডিওটা, যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনারা নিজেরাই কিন্তু করে নিতে পারবেন। খুব অল্প খরচার মধ্যে আপনারা কিন্তু আপনার ল্যাপটপটাকে সুপার ফাস্ট করে নিতে পারবেন। তো আমরা ভিডিও শেষে পুরোটা দেখিয়ে দেব এবং উইন্ডোজ 10 আপনাকে ফাস্ট বুটিং করেও দেখাবো যে কিভাবে আমরা যে পার্টসগুলো চেঞ্জ করব সেই পার্টসগুলোর মাধ্যমে কিভাবে আপনারা সুপার ফাস্ট হয়ে গেল, সেটা ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দেব। তো যেমনটা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড স্লোতে কিন্তু চলছে। এটাতে বন্ধুরা এই ল্যাপটপে কোনো ভাইরাস নেই, এটাতে কুইকহেলের অ্যান্টিভাইরাস লাগানো রয়েছে। তো আমরা এখানে একটু রিফ্রেশ করে দেখে নিই। দেখুন বন্ধুরা রিফ্রেশ কতটা সময় নিয়ে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা সময় নিচ্ছে রিফ্রেশ হতে। এবং এটার কনফিগারেশন যদি আমরা দেখি, আপনাদের দেখিয়ে দিই কনফিগারেশনটা কি আছে। তো বন্ধুরা মাই কম্পিউটারের প্রপার্টিজ খুলতে দেখুন কত টাইম লাগছে। তো বন্ধুরা এখানে দেখুন, এখানে রয়েছে হচ্ছে i3 প্রসেসর রয়েছে 7 জেনারেশনের এবং 4GB র্যাম রয়েছে। তো আমরা কি করব, আমরা কি পার্টস চেঞ্জ করব
এবং কি কি চেঞ্জেস করব সেগুলো এই ভিডিওতে আপনাদের পুরোটা দেখাবো, এবং আফটার ইনস্টলেশন আপনাদের বুট করেও দেখাবো যে কতটা ফাস্টে এটা সুপার স্পিড হয়েছে কিনা। তো বন্ধুরা, আমরা ক্যামেরাটা এখানে রেখে দিচ্ছি। বন্ধুরা, আমরা এটা শাটডাউন করে নিচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। আমরা ফুল ডিসঅ্যাসেম্বল করব এবং ল্যাপটপটা খোলার পরে আমরা কিছু পার্টস চেঞ্জ করব। বন্ধুরা, অনেক টাইম নেবে সফটওয়্যার থেকে শাটডাউন করতে গেলে, তো আমরা ডাইরেক্ট হটকি দিয়ে শাটডাউন করে দিলাম এবং পাওয়ার কেবিল খুলে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা অ্যাট ফার্স্ট কি করব, আমরা এই ব্যাক প্যানেল যেটা রয়েছে, ব্যাক প্যানেলটাকে আমরা ওপেন করে নেব। তো ভিডিওটা যাতে খুব বেশি লেন্দি না হয়, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কিন্তু অলরেডি স্ক্রুগুলো খুলে নিয়েছি। তো এখানে ব্যাক প্যানেলে আপনার এই স্ক্রুগুলো রয়েছে, এই স্ক্রুগুলো আপনাদের অ্যাট ফার্স্ট খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আপনারা জাস্ট ব্যাটারিটা রিমুভ করবেন। ব্যাটারিটা রিমুভ করার পরে এখানেও দুটো স্ক্রু রয়েছে, এই দুটো স্ক্রু আপনাদের খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর বন্ধুরা, অ্যাট ফার্স্ট আপনারা কী করবেন, এই যে ডিভিডি রাইটারটা রয়েছে এটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নিলাম এবং আপনাদেরকে খুব আস্তে আস্তে এখানে একটু প্রেসার দিলে আপনারা এরকম ধরনের এটিএম কার্ড ব্যবহার করতে পারেন। এখানে একটু প্রেসার দিলে কিন্তু বন্ধুরা খুলে চলে আসবে। তো তার আগে আমরা কি করব, তার আগে এখানে আমরা কিবোর্ডটা খুলে নেব। কিবোর্ডটা খুলে নেওয়ার পরে বন্ধুরা, আপনাদের কিবোর্ডের লাইনটা আপনারা খুলতেও পারেন, না খুলতে পারেন, কিন্তু এখানে যে স্ক্রুগুলো রয়েছে মাদারবোর্ডের সঙ্গে অ্যাটাচ, সেই স্ক্রুগুলো আপনাদের খুলে নিতে হবে, না হলে ব্যাক প্যানেলটা ওপেন হবে না। তো আমরা এই স্ক্রুগুলো খুলে নিচ্ছি। এবং ডিভিডি রাইটারের যে কানেক্ট কেবিল রয়েছে সেটা আমরা এখান থেকে ওপেন করে দিলাম। তো বন্ধুরা, অলরেডি সবগুলো স্ক্রু খোলা হয়ে গেছে। তো আমরা এটা এখানে সেট করে রেখে দিলাম আপাতত। তো দেখুন, অটোমেটিক আপনার যে পেছনের ব্যাক প্যানেল সেটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে, খুলে গেছে।
তো এটা আমরা সাইডে রেখে দিচ্ছি। তো বন্ধুরা আমরা কি চেঞ্জেস করব, এখানে দেখুন নর্মাল হার্ড ডিস্ক লাগানো রয়েছে, এখানে আমরা একটা এসএসডি লাগাবো। এবং আপনারা সবাই জানেন যে উইন্ডোজ 10 এতটাই ভারী সফটওয়্যার যে সেটা কিন্তু অনলি 4 GB র্যামে কিন্তু প্রচণ্ড স্লো হয়। তো আমরা কি করব, এখানে আর একটা 4 GB র্যাম এখানে ইনসার্ট করব। এখানে দেখতে পাচ্ছেন যে DDR4 রয়েছে, DDR4 4 GB রয়েছে এখানে। তো আর একটা স্লট আমাদের এখানে অপশান রয়েছে। তো এখানে আমরা আর একটা 4 GB DDR4 ইনস্টল করে দেবো এবং এখানে হার্ড ডিস্কের বদলে আমরা নর্মাল যে এসএসডি হার্ড ডিস্ক সেই এসএসডি হার্ড ডিস্ক কিন্তু আমরা এখানে লাগাবো। তো চলুন করা যাক। তার জন্য আমরা এখানে হার্ড ডিস্কের স্ক্রুগুলো খুলে নিচ্ছি। এবং বন্ধুরা আপনাদের লাইভ প্রুফ করে দেখাবো যে এই দুটো পার্টস চেঞ্জেসের মাধ্যমে আমরা আমাদের যে ল্যাপটপ রয়েছে সেটা সুপার ফাস্ট করতে পারছি কিনা। তো ভিডিওটা একটু লেন্দি হলেও আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। হার্ড ডিস্কের যে কেবিল, কানেক্ট কেবিল রয়েছে সেটা আমরা এখান থেকে খুলে নিলাম এবং দেখুন এখানে একটা আলাদা পার্ট রয়েছে কানেক্ট কেবিলে। তো এটা আমরা জাস্ট এখান থেকে রিমুভ করে দেবো, রিমুভ করে দিলাম। এবার কি করব, আমাদের হার্ড ডিস্কের একটা কেস রয়েছে, চারিদিকে 4টে স্ক্রু রয়েছে, এই স্ক্রুগুলো আমাদের খুলে নিতে হবে। তো আমাদের খোলা হয়ে গেছে। এখানে আমরা এটা সাইডে রেখে দিচ্ছি, একটা নাট কোথায় যাবে। এই যে নাটটা পেয়েছি। তো বন্ধুরা আমরা এখানে কি করব, কি ইনসার্ট করব, দেখুন এখানে WD গ্রিন বলে যে এসএসডি রয়েছে, এটা 240 GB দেখতে পাচ্ছেন, এটা অনেকটাই সুপার ফাস্ট। তো এই এসএসডিটা আমরা এখানে ইনসার্ট করব। তো আমরা এটা এসএসডিটা খুলে নিচ্ছি। এটা বন্ধুরা আপনারা বাজারে অনায়াসে পেয়ে যাবেন। তো আমাদের এখানে হার্ড ডিস্ক কেস লাগানো হয়ে গেছে। এরপরে আমরা এখানে কানেক্ট কেবিলটা লাগিয়ে দেবো। এবং এখানে ইনস্টল করে দেবো।
বন্ধুরা এটা খুব ইজি প্রসেস, আপনারা খুব ভালোভাবে দেখলে আপনারা নিজেরাই করতে পারবেন। এবং আমরা এখানে কানেক্ট কেবলটা লাগিয়ে দিচ্ছি। এবং বন্ধুরা আমরা নিয়ে নিয়েছি একটা স্টারলাইটের DDR4 4GB র্যাম। তো এই র্যামটা আপনার 2666 মেগাহার্জের। তো এটা আমরা এখানে ইনসার্ট করে দিচ্ছি। আপনারা আপনাদের ল্যাপটপে যে কোনো র্যাম লাগিয়ে দেখতে পারেন। আপনার যদি যে ফ্রিকোয়েন্সির র্যাম আপনার সাপোর্ট করবে সেটা আপনার ল্যাপটপের উপর ডিপেন্ড করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 4GB DDR4 PC 2666। তো এটা আমরা এখানে ইনসার্ট করে দিচ্ছি। সিম্পলি এখানে আমরা ইনসার্ট করে দেবো। তো বন্ধুরা আমরা আমাদের ইনস্টলেশন হয়ে গেছে। আমরা SSDও লাগিয়ে নিয়েছি এবং র্যামও লাগিয়ে নিয়েছি। এবার আমরা একবার টেস্ট করে দেখব যে র্যামটা লাগানোর পরে আমাদের ডিসপ্লেটা আসছে কিনা। নাহলে আমাদের নেক্সট স্টেপে যেতে হবে যে কীভাবে আমাদের ডিসপ্লেটা আসবে। তো আশা করি ডিসপ্লেটা চলে আসবে। তো দেখে নেওয়া যাক একবার, আপনাদেরও দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে চলে এসছে। তো আপনাদেরকে শুধু আমরা একটা কথাই বলবো যে আপনারা যদি 2666 ফ্রিকোয়েন্সির আপনারা র্যাম ব্যবহার করেন তাহলে এটা সব জায়গায় সাপোর্ট করবে, আপনার যে কোনো ল্যাপটপে সাপোর্টের। কারণ হচ্ছে যে 1333 হয়, 2400 হয়, সেগুলো বিভিন্ন ল্যাপটপে বিভিন্ন রকমভাবে ব্যবহার হয়। কোনো ল্যাপটপে সাপোর্ট করে, কোনো ল্যাপটপে সাপোর্ট করে না। তো আমরা গ্যারান্টিতে বলতে পারি এটা আপনার সাপোর্ট করবে। তো আমরা আপনাদের দেখিয়ে দিলাম। তো আমাদের ডিসপ্লে চলে এসছে, আমরা এটা অফ করে দিচ্ছি। এবং আমরা এরপরে কী করব, উইন্ডোজ 10 ইনস্টল করব। সেটাও উইন্ডোজ 10 কীভাবে ইনস্টল করতে হবে সেটাও আপনারা শিখে নিতে পারবেন। তো উইন্ডোজ 10 ইনস্টল করার পরে আপনাদের বুট করে দেখাবো যে কত সেকেন্ডের মধ্যে আমাদের ল্যাপটপটা ওপেন হচ্ছে এবং সুপারফাস্ট হয়েছে কিনা। তো আমরা এই ব্যাক কভারটা লাগিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা ওয়েলকাম ব্যাক। আবার আমরা উইন্ডোজ 10 এখানে ইনস্টল করে নিয়েছি। তো আপনাদের ফাইনালি দেখানোর জন্য যে আমরা SSD এবং র্যাম লাগানোর পরে এটা কতটা ফাস্ট হয়েছে সেটা আপনাদের দেখাবো। তো আমরা দেখুন এখানে অ্যাসেম্বল তো করা হয়ে গেছে, আপনাদের সামনেই করা হয়ে গেছে। তো আমরা উইন্ডোজ 10 ইনস্টল করা হয়ে গেছে। তো আমরা এবার অন করতে যাচ্ছি। তো এবার দেখুন যে কত তাড়াতাড়ি এটা বুট করছে। তো এই ভিডিওর ফার্স্টে আপনারা দেখেছেন যে এটা বুট করতে অলমোস্ট 3 থেকে 4 মিনিট সময় লেগেছিল। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার উইন্ডোজটা বুট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এবং আপনাদের আমরা কনফিগারেশানটা দেখিয়ে দিচ্ছি যে আমরা কিন্তু ওখানে 4GB র্যাম দেখেছিলাম। তো এখানে এখন দেখতে পাচ্ছেন যে 8GB র্যাম রয়েছে, 8GB র্যাম রয়েছে। এবং আমরা SSD লাগিয়েছি, সেটাও আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত স্পিডে কিন্তু কাজ করছে। ডিস্ক ম্যানেজমেন্টে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে 256 জিবির একটা SSD লাগানো হয়েছে।
তো আপনারা এখান থেকে বুঝতে পারছেন যে কতটা স্পিডে আমাদের এটা ল্যাপটপটা কাজ করছে। তো বন্ধুরা এইভাবে আপনারা শুধুমাত্র এসএসডি এবং র্যাম লাগিয়ে আপনার ল্যাপটপে কিন্তু পুরো চেঞ্জ করে নিতে পারেন, একদম সুপার ফাস্ট হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততদিনের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।